হ্যালো মাই ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল এক্সাম পয়েন্ট। এবং আজকের এই ভিডিওতে তোমাদের জন্য একটি ইম্পর্টেন্ট নোটিফিকেশান নিয়ে এসেছি এবং এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটা বেরিয়েছে কিন্তু নর্থার্ন রেলওয়ে থেকে। তো তোমাদেরকে বলে রাখি, নর্থার্ন রেলওয়ে কিন্তু 3093টি পদে অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে এবং সঙ্গে তোমরা স্টাইপেন্ডও পাবে। তো কি বলা হয়েছে, কিভাবে এই অ্যাপ্রেন্টিস নিয়োগটা হবে, সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো এখানে একটা নর্থার্ন রেলওয়ে থেকে বিজ্ঞপ্তি দিয়েছে যে 3093টি পদে কিন্তু অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। এই পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। তো নোটিশটা প্রকাশিত কবে হয়েছে? প্রকাশিত হয়েছে কিন্তু 14ই সেপ্টেম্বর। কবে থেকে আবেদন করা যাবে অনলাইনে? এটা আবেদন করা যাবে কিন্তু 20 সেপ্টেম্বর দুপুর 12টার পর থেকে। এবং কত তারিখ পর্যন্ত চলবে? এটা কিন্তু চলবে 20 অক্টোবর দুপুর 12টা পর্যন্ত কিন্তু এই অ্যাপ্রেন্টিসের আবেদনের জন্য চলবে। এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? শিক্ষাগত যোগ্যতা লাগবে কিন্তু মাধ্যমিক এবং সঙ্গে ITI পাস। ফিটার, মেকানিক্স যে কোনো বিষয়ে ITI পাস এবং মাধ্যমিকটা লাগবে। এটা নিয়োগটা কিভাবে হবে? নিয়োগটা হবে কিন্তু সম্পূর্ণ মেরিট বেস নিয়োগ, মানে তোমাদের মাধ্যমিক এবং ITI এর নাম্বার দেখে কিন্তু নিয়োগটা হবে, কোনো পরীক্ষা হবে না। সো যাদের ITI এর নাম্বারটা বেশি তারা অবশ্যই অ্যাপ্লাই করো, কারণ তোমাদেরকে কিন্তু প্রত্যেক মাসে স্টাইপেন্ড দেওয়া হবে এবং এই অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের শেষে তোমাদেরকে একটা সার্টিফিকেটও দেওয়া হবে, যেটা কিন্তু পরবর্তীকালে তোমাদের চাকরি পাওয়ার জন্য অবশ্যই হেল্প করবে। স্টাইপেন্ড কত দেওয়া হবে সেটা বলেনি, সেটা আরআরসির অফিসিয়াল ওয়েবসাইটে পরে জানানো হবে যে আরআরসির রুল আছে, সেই রুল হিসাবে কিন্তু শুধু বলা হয়েছে যে পেটা বা স্টাইপেন্ডটা দেওয়া হবে। তো এখনও আবেদন প্রসেসটা কিন্তু শুরু হয়নি। অবশ্যই আবেদন প্রসেস কবে বললাম শুরু হবে? 20 সেপ্টেম্বর, 1 মাস ধরে চলবে। সো একদম টেনশন নেওয়ার দরকার নেই। যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই করো। আর হ্যাঁ, কোথায় হবে এই অ্যাপ্রেন্টিস ট্রেনিংটা? এটা কিন্তু নিউ দিল্লি থেকে, নর্থার্ন রিজিয়ন থেকে, সো উত্তর ভারতে কিন্তু আশা করতে পারি এই ট্রেনিংটা হবে, যেহেতু নর্থার্ন রেলওয়ে থেকে দিয়েছি। তো এই ছিল একটা গুরুত্বপূর্ণ নোটিশ যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে কোনো আপডেট, সরকারি রিলেটেড বা বেসরকারি যে কোনো জব রিলেটেড যে কোনো আপডেট তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।